সুন্দর একটা জায়গায় এসেছি নভেম্বরের আজকে সম্ভবত 5 তারিখ। গাছের পাতাগুলো ঝরে পড়ছে, সব হলুদ কালারের। তো খুবই সুন্দর একটা আবহাওয়ার সৃষ্টি হয়েছে। এই যে পাতাগুলো, wow! আজকে আবহাওয়াটা সুন্দর, আর গাছে থেকে পাতা ঝরার যে দৃশ্যটা এরকম মনোমুগ্ধকর। ফুলের মতো সব পাতাগুলো পড়ে আছে। শুধু এই গাছ না, সব গাছের পাতাগুলোই ঝরে পড়ছে, কারণ এই নভেম্বর অক্টোবর এটা পাতা ঝরার একটা সময়। পাতাগুলো লাল রং, হলুদ রং, বিভিন্ন রং ধারণ করেছে। সকালবেলা একটু গিয়েছিলাম আলিয়াকে স্কুলে দিয়ে আসতে। তো পথের মধ্যে দেখলাম এই সুন্দর একটা সৌন্দর্য। কানাডার সামার অলরেডি শেষ, আমাদের এখানে উইন্টার চলে আসতেছে। আর এবছরটা বেশ ভালো, উইন্টারটা একটু দ্রুত আসতেছে না, বোধ হয় একটু লেট হবে। তো এই নভেম্বরেও অত ঠান্ডা এখন আসেনি। অন্যান্য বছরে এই সময় বেশ ভালো ঠান্ডা থাকে, ঠান্ডা বাতাস থাকে। এই যে সব গাছগুলো পাতা পড়ে যাচ্ছে। রাতের বেলা ঠান্ডা থাকে, দিনের বেলা একটু গরম থাকে, সব মিলিয়ে আবহাওয়াটা এরকম যাচ্ছে বর্তমানে। আল্লাহ পৃথিবী এক এক জায়গার এক এক রকম। বাংলাদেশের বিষয়গুলো আবহাওয়ার একরকম, এখানকার বিষয়গুলো আরেক রকম। তো এই হলো এখানকার জীব বৈচিত্র্য। পাখি রয়েছে অনেক, পাখিগুলো থাকবে ঠান্ডার ভিতরেও। যখন -20 হবে তখনও থাকবে, কোথায় থাকবে আমি জানি না। এটা ফুড বেসিক একটা গ্রোসারি শপ, ওরা ওদের পরিধি বাড়াইছে, সাইডে আরেকটা বিল্ডিং করছে, ওই যে কনস্ট্রাকশন, নিউ কনস্ট্রাকশন। ওয়াও, বাতাসে পাতাগুলো ঝরে পড়ছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। ছোট পাতা, বড় পাতা, মাঝারি পাতা। এই টাইমটা পাতা ঝরা একটা খেলা এরকম চলতে থাকে প্রকৃতির মাঝে। আর এখানে কাঠবিড়ালি রয়েছে, স্কুইরাল। পাতা বেশ জমে গিয়েছে, এই যে স্কুইরালটা খাবার খুঁজছে। তো বেশ ভালো একটা আবহাওয়া সৃষ্টি হয়েছে এই নভেম্বরের প্রথম দিকে এবং অক্টোবরের শেষ দিকে। বেশ সুন্দর একটা আবহাওয়া। তো আমি চলে যাব এখন একটা জায়গায়, কিছু মালামাল আমাকে কিনতে হবে। তো দেখা যাক প্রকৃতির এই যে খেলাটা কতটা চলে। এই গাছগুলো প্রায় পাতা শূন্য, অল্প কিছু বাকি আছে। তো এখানে ব্যাপক কনস্ট্রাকশন কাজ চলছে। গ্রোসারি শপটা ফুড বেসিক, এটা নাম করা একটা শপ। এটা একটা মল, এখানে রয়েছে ফ্রেশকো, এটাও নাম করা একটা জায়গা। তো জায়গাগুলো শীতের আমেজ চলে এসছে, কিন্তু শীত ওরকম নাই। তো ভালো থাকবেন, অন্য কোনো সময় অন্য কোনো জায়গা আবার। বাই।